আসা বাড়তাম। আচ্ছা, ওই ওই বন্ধ করে দেন, বন্ধ করে দেন পড়ে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি জাহান আলী ভাইয়ের বাড়িতে। তো একটু কথা বলে নেব। ওনার স্বপ্ন আসা বার্ড ফার্ম যে আছে, সেই বার্ড ফার্ম ভিজিট করতে এসেছি। আর এখানে হাসান ভাইও উপস্থিত আছেন, তো কিছু কথাবার্তা বলে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সেটআপে কি কি আছে? আমার সেটাপে আছে লাভবাট। আচ্ছা আচ্ছা এবার বিভিন্ন রকমের লাভবাট আছে। আচ্ছা আচ্ছা, প্রথম দিয়ে তাহলে শুরু করি, কি কি লাভবার আছে দেখে নিই। উঠছি, এখান দিয়ে শুরু করব। তো এখানে কি রয়েছে? ওটা নোটানো ফিশার। লুটিনো ফিশার। লুটিনো ফিশার, আর এর বাচ্চা কিছু আছে না এখানে? একটাই বসে আছে। আচ্ছা, ডিম ডিম দেওয়া বসে আছে। তো এখান দিয়ে মনে হচ্ছে তো ডিমটা দেখানো যাবে কিনা বললে দেখিয়ে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একবার ডিমটা দেখালে ভালো। চারটে ডিম দিয়ে বসে রয়েছে। আচ্ছা, এখানে কি রয়েছে? এটা নোটানো ফিশারের স্প্লিটের সাথে জোর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে লুটিনো ফিশার আর লুটিনো ফিশার স্পিড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এও ডিম দিয়ে দিয়েছে। এও ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখানেও 5টা ডিম দিয়ে দিয়েছে। মোটামুটি ডিমগুলো তো জমে হ্যাঁ, জমে গেছে মনে জমে হচ্ছে। গিয়েছে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে দেখে এত ভালো লাগছে। এটা উপরেটা কি আছে? এগুলো ফিশারের সাথে জোর। আচ্ছা, তাহলে ওখানে যে এত পাখি রয়েছে, বাচ্চা হয়ে গেছে। আচ্ছা, ওগুলো বেরিয়ে গেছে হ্যাঁ নাকি? হ্যাঁ, বাচ্চা বেরিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা সবে উঠছে। সবে উঠছে মানে? বাচ্চা সবে উঠছে, ডিম থেকে ফুটেছে। দেখানো যাবে কি? হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কীরকমভাবে দুটো বাচ্চা শুয়ে আছে, আর মারা ওইখানটায় রয়েছে, মা বাবা। গ্রিন ফিশার, এটা কি আছে? এটা স্পিড আছে, অফলাইন নোটনে। আচ্ছা, এইগুলো ফিশার আছে। বাহ, ওই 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 বন্ধ করে দেন, বন্ধ করে দেন, পড়ে দেখেছেন বদমাইশি এদের। আচ্ছা, মা বাবা কি করছে দেখে নি একবার। দুটো সব এখানে ওই অফলাইন নোটনে। আচ্ছা, লুটিনো অফলাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা মনে হচ্ছে অরেঞ্জ হেড, না দুটোই অরেঞ্জ হেড? না, একটা অরেঞ্জ মাথা, একটা রেড মাথা। বড় হয়ে গেছে। বাহ, আবার ডিম দেবে। তো এখানে কি রয়েছে? এখানে ভায়োলেট। ভায়োলেট, বাহ, ভায়োলেটের কি এখন ডিম রয়েছে না বাচ্চা? ডিম দিয়েছে, বাহ, খুবই ভালো। বাহ, একটা ডিম দিয়ে বসে রয়েছে। আর এর নিচে কি আছে? এগুলো ফিশার স্পিড দিয়ে আছে। ইয়েলো ফিশার আর স্পিড আছে। ওকে, ওখানে সব স্পিড। এখানে দুটোই স্পিড। হ্যাঁ, দুজোড়া স্পিড। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কি রয়েছে? এখানে গ্রিন ফিশার। গ্রিন ফিশার। ওকে, এখানেও গ্রিন ফিশার আছে। এখানেও গ্রিন ফিশার আছে। টোটাল আপনার এই যে এটা রয়েছে, এইটার মধ্যে কপেয়ার রয়েছে? এখানে আছে 35 পেয়ার। আচ্ছা, 35 পেয়ার। এদেরকে আপনি মেডিসিন কি কি ব্যবহার করছেন? ডিম পাড়ার আগে আমরা যখন বক্স দিই, তখনই আমাদের ওই এমডির কোর্সটা কমপ্লিট করে নিতে হয়। আচ্ছা আচ্ছা, তারপরে ভিটামিন দিয়ে বক্স লাগিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আস্তে আস্তে ক্যালসিয়াম ভিটামিন মারতে থাকি। আচ্ছা, ক্রিমির কি মেডিসিন দিয়ে ক্রিমি কোর্স করাচ্ছেন? লিভার টনিক, পেটো। আচ্ছা, আর তারপরে আমরা চিমড়ি ওই পাইপাজিন। কি? পাইপাজিন। পাইপারজিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার লিভার টনিক আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে ক্যালসিয়াম ভিটামিন ব্যবহার করি। আচ্ছা, বাচ্চা, এই যে বাচ্চা হয়ে গেছে, এই বাচ্চা হওয়ার পরে আপনারা মেডিসিন কি ইউজ করছেন? যেমন যেভাবে বাচ্চা বড় তৈরি হয়ে যায়, কচিবেলা থেকে তোমাকে দেওয়া হয় ইভিকর্নি, বি অ্যাম্প্লেক্স। অ্যাম্বিপ্লেক্সটা দেওয়া হয়। অ্যাম্বিপ্লেক্স, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ভিটামিন দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বড় হয়ে গেলে আবার কেমব্রিজ কোর্স কমপ্লিট করে নিয়ে আবার ভিটামিন দিলাম। আচ্ছা, দিয়ে এখানে ভাইয়া আছে পর্দা। এই দেখো, ইলো সাইডের বাচ্চাটা। এই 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 দেখো কোনো ইলো সাইডের বাচ্চাটা। তার মানে ইউলিসাইডটা ওই ওর মা বাবা মানে শরীর খারাপ হয়ে গেছিল, তাহলে তো ইয়েলো সাইড। হ্যাঁ, এটা ইলো সাইডের বাচ্চা। ইয়েলো সাইড, হ্যাঁ, এই ওর মা বাবার শরীর খারাপ করেছিল। আচ্ছা, তা আমার কাছে পরামর্শ কি করব,
তা আমি বলবো ওই এই মুহূর্তে সবই গুরুদেব বলে দিয়েছে। ডিম আটকে গেছে, ওকে আমি ডিমের ওষুধ দিয়ে, ডিম বার করার ওষুধ দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিমটা বার হয়ে যাক, তারপরে মোটামুটি ওকে আর ডিমের তাওয়া দেওয়া হবে না, ও ডিম বার কোনো বলে ও ডিম বার করে নিয়েছে, নিয়ে ওটা লাভ বারে করে দিয়েছে, দিয়ে ও বাচ্চা তুলে এই মানুষ করছে আর কি। বাহ Hand feeding বাহ করছি আমি। বাহ। এবং আমি হ্যান্ড ফিডিং এটা আমার পরম আচ্ছা সব আচ্ছা, গুণ খুব আমার গুরুদেবের। খুব সুন্দর, খুব সুন্দর দেখে এখানে তো hand feeding মানে। এর জন্য আমি তৈরি হয়ে আছি। আচ্ছা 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 আচ্ছা, এইভাবে আমি হ্যান্ড ফিডিং করি। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। টেপাটেপি করলে ওই পাখি নষ্ট হয়ে যায়, অনেক সময় মারা যায়। আমি কিচ্ছু করতে হবে না, আমার কাছে এমন মেডিসিন আছে, আমি এটা খাইয়ে দেবে, এটা খাওয়ালে ও 24 ঘন্টার ভিতরে বার হয়ে যাবে। আর সবসময়ের জন্য ডোজ রেখে তো 1 ঘন্টা অন্তর অন্তর খাইয়ে যাও, আর এই ওষুধের দ্বারা ও মরবে না, বেঁচে থাকবে, এটুকুই আমার গ্যারান্টি বলে দিয়েছিলাম। তো ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন একজন একদম মানে কি বলবো, যাকে আমরা চলতি ভাষায় মাস্টারপিস বলি, এই দাদাকে সেই বলতে ইচ্ছা করছে। মানে আপনি ভাবতে পারবেন না যে, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার আগের ভিডিওগুলো, তো তার থেকে আপনারা বুঝতেই পেরেছেন। ওইটাকে ধরে ভিতরে ঢুকিয়ে দেন। লাভবার্ডের ফিডার বক্সে বাচ্চা। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তো আর অন্য ঘরে অফলাইন আছে। আচ্ছা, কি অফলাইন? হ্যাঁ দেখলাম তো, এটা দেখেছি তো, লুটিনো ডিম দিয়ে অফলাইন দিয়েছে, দিয়ে দিয়েছে, বসে আছে দুজনে। বেরিয়ে গেছে একটা, দেখেছেন, আর একটা বেরিয়ে গেল ওই যে, আর এখানে দুটো ডিম দিয়ে বসে রয়েছিল। তো আমরা এবারে নেক্সট যে ঘরটা রয়েছে সেখানে চলে যাব। এখানে আবার ফিঞ্চ রয়েছে, ফিঞ্চের কিছু সেটআপ রয়েছে, তো দেখুন। বাহ, অসাধারণ। এখন তো ফিঞ্চের যা অবস্থা, মানে বললে বিশ্বাস করবে না কেউ। আমি মোট 6 পেয়ার ফিন্স পুষছিলাম। আচ্ছা এখন ম্যাক্সিমাম 50 পেয়ার হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি 6 পেয়ার দিয়ে শুরু করেছিলেন হ্যাঁ, ফিঞ্চ, তো 6 পেয়ারের পরে এতগুলো হয়ে গেছে। এখানে মোটামুটি জাভা রয়েছে, ঘুঘু আছে, দেখা যাবে, পা দিলেই দেখতে পাবে। আচ্ছা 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 আচ্ছা, কোনো অসুবিধা, ভয়ের কোনো কারণ নেই। ওহ, অসাধারণ। আচ্ছা, একটু খোলা যাবে? হ্যাঁ, ওই তো দুইটা খুললেই বুঝতে পারবে। আচ্ছা ওই আচ্ছা, বসে আছে বাচ্চা নিচে, ও বসে নিচে লেগে গিয়েছে। আচ্ছা, এটাই বাচ্চা, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, ও, কত সুন্দর বাচ্চা, বাহ, দারুণ বাচ্চাটা দেখুন। ওর নিচের সাথে ডিম দিয়ে দিয়েছে। ওটা ঠেলে ঠেলে দিলে হয়ে যাবে। কোন দিকে? আচ্ছা, এইদিকে খোলা। ও বসে আছে আচ্ছা। গাড়ি। ওটাই প্রায় ওই পাখিটা প্রায় 8 বছর আছে। কোনটা এটা? ওইটাই। দারুণ দারুণ। তো মোটামুটি এখানে কপিয়ার ডাব আছে, 5 পেয়ার। আর এখানে নিচে কি আছে? ও আচ্ছা, জাভা আছে, জাভার কলোনি আছে। এখানে কপিয়ার কলোনিতে আছে 4 পেয়ার। 4 পেয়ার। বাহ, সবটাই ডিম, শর্ট করে ডিম আছে। আচ্ছা, এখান দিয়ে দেখা যাচ্ছে একটা ডিম, তবুও দেখাতে পারি কিনা দেখছি। বাহ, একটা বাচ্চা তো ফুটেও গেছে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, আমি দেখি নেই। এই তো বাচ্চা হ্যাঁ, দেখা হ্যাঁ। যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ দুটো হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। দুটো বাচ্চা। দুটো বাচ্চা। ভেরি গুড, বাহ, অসাধারণ। ওদের ঘরগুলো খুব কাঠা মতন করে। মানে আপনি যে এরকমভাবে ফার্ম করেছেন, তা দেখেও মানে অসাধারণ লাগছে। ও, জাভাটাই দেখলাম, তাই তো? ওকে, দেখুন এখান দিয়ে দেখছেন তো, অসাধারণ। মানে যেটা ভাবা যায় না, ভাবার ঊর্ধ্বে কাজ করছে এনারা। মানে আপনি চিন্তাধারার ওপরে কাজ করছে এনারা, এনাদেরকে আমার অনেক অনেক সালাম। ও আচ্ছা, আপনার ফার্মের নামটা কি দেখলাম যেন? স্বপ্ন আশা বার্ড ফার্ম। সত্যি কথা, স্বপ্ন আশা বার্ড ফার্ম, মানে নামের সঙ্গে আপনার ফার্মের যে একটা লুক আছে, সেটা সত্যি স্বপ্নের আশা। এরকমভাবে ফার্ম, মানে আমি সত্যি বলছি, স্বপ্নেও মানে ভেবে কল্পনা করা যাবে না যে
কেমনভাবে আপনি ঘরের বাইরে একটা জায়গা নিয়ে আপনি কাঠ দিয়ে ফার্মটা তৈরি করেছেন, অসাধারণ, জাস্ট অ্যামেজিং। ও এখানে কি ছিল আমার ফার্মের নাম হচ্ছে গাজী বাট ফার্ম, ছবিটা তো তোলা হ্যাঁ হয়নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাজীবাগ। গাজী বাট ফার্ম যে বোর্ডটা আছে বোর্ডটা তোলা হয়নি, আমার তো আনফাট হয়েছিলাম না। না আমি তো, তো এখানে রয়েছে কি ইয়েলো সাইড, তাই তো? আচ্ছা, কপি আর ইয়েলো সাইড রয়েছে 2 পেয়ার। 2 পেয়ার, এখানে 1 পেয়ার আছে আর এখানে একটা এখানে 1 পেয়ার আছে। তো এখানে তো বাচ্চা দেখতে পাচ্ছি। একটা বাচ্চা একটা ধাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ফিমেল। ফিমেল, আরে এটা মেল। হ্যানের বাচ্চা, এটা আমার হ্যান্ড ফিডিং এর বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, পাখির অবস্থা এরকম হয়ে গেল না গাড়িটা। বলুন না পালক পাল্টাচ্ছে। বাহ, কাম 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 কাম, ইয়েস বেবি। হ্যানের বাচ্চা তো না, অসাধারণ দেখুন। আর ইয়ে রেড ফ্যাক্টর আছে, হ্যাঁ আমার সব ডেট থাকতে সব রেড ফ্যাক্টর আছে। ওকে, গো গো। আচ্ছা, আর ওপরে কি রয়েছে? উপরে আছে গ্রিন ফিশার আছে। আচ্ছা, এখানে ইয়েলো ফিশার আছে, তাই তো? বাচ্চা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা, সব বাচ্চা তৈরি হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। ও ওয়াও, দারুণ বড় হয়েছে বাচ্চাগুলো। আচ্ছা, এটা কি কলোনি করা রয়েছে? হ্যাঁ হ্যাঁ, 2 পেয়ার করে আছে। মানে 2 পেয়ারের কলোনি, তাই তো? ওকে। আচ্ছা, এই ঘরটাতে আপনার কত পেয়ার রয়েছে? 32 পেয়ার। 32 পেয়ার লাভবার্ড আছে, তাই তো? ওটা 35 বলে না, ওটা 35 আর আর 32। 32, একটা না একটা নতুন ফিশার হবেই। মানে আমার কাছে নিয়েছিল, আমি লেট করতে নোটিফিকেশন কারণ নেবে না, সব ডিম জমে গেছে। সব ডিম জমে গেছে। যখন গুড পাখিটা দিই গুড, হ্যাঁ। আমার কাছ থেকে পাখি নেবে না, বলে না থাক এখন, আরে আপনি এর ঘর থেকে নোটিফিকেশন বেরো বলে, তাই বলে হ্যাঁ। আর নিয়ে বলে স্পিডে চলতে নটনি, আমি নটনি ফিশার কিনে করি। কি লাভ পাও পেয়ে গেছি এসব প্রত্যেকবার করিনি। নোটিফিকেশন। এটা আমার হ্যানের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই ওই যে বাচ্চাটা দেখলেন না, হ্যাঁ। এটা ওই বাচ্চার সাথে তৈরি করেছি। ও একটু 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 বড় হয়ে গিয়েছে তো। হ্যাঁ, বড় হয়ে গেছে। এখানে 2 পেয়ার আছে, ব্লু মক্স, কল মক্স। আচ্ছা, এখানে ব্লু মার্কস আর কোবাল মার্কস। এ পুরো শাড়িটাই সব 2 পেয়ার করে আছে। ওকে, বাহ, অসাধারণ অসাধারণ, জাস্ট অ্যামেজিং। বাক্স আছে। এই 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 এই, ভয় লাগে। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তো ভাই আর কিছু এখন- আছে? এটাও বাচ্চা আছে, বাচ্চা ধরো প্রায় বক্সে আছে। বাহ, বড় হয়ে গেছে। সুন্দর। যা কিছু ওষুধ পানি যা কিছু আমরা যা লাগছে এমনিতে গুরুদেব তো দিয়ে দিচ্ছে, আর পরামর্শ তো আমাদের করা হচ্ছে এখন। এটাও বাচ্চা আছে, বাচ্চা প্রায় বক্সে বাচ্চা আর ডিম। পাখির খাবার ওষুধ পানি যা কিছু সব আমার দেখতে পাচ্ছেন? ও হো হো, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। তো এটাও মোটামুটি আমরা কভার করে ফেলেছি। তো ভাইয়ের মোটামুটি সব কভারই হয়ে গেছে। আর ওপারে ওপারে কি ঘুঘু আছে চাইনিজ। আচ্ছা, চাইনিজ ঘুঘু, ডায়মন্ড ডাব যেটাকে বলে, সেটার আপনাদের কাছে দেখাবো। চলুন। অসাধারণ অসাধারণ, আর নাম্বারও এখানে রয়েছে, দেওয়া রয়েছে। এখানে ফিঞ্চেরও কালেকশন আছে। হ্যাঁ, ফিঞ্চ আছে, বেঙ্গলি আছে। অসাধারণ, চলো চলো চলো। দেখুন, এখানে বেঙ্গলি আছে, ফিঞ্চ আছে, সব একটা ঝুড়িতে ঢুকে গেছে নাকি? না, এখানটায় ডিম দিয়ে, হ্যাঁ ডিম দেওয়া রয়েছে, ডিম দিয়ে বসে রয়েছে। বাহ, অসাধারণ। এখানে কি কি আছে দেখি। ওটা বাচ্চা আছে। এখানে বাচ্চা রয়েছে, যদিও একটুখানি, এখানে ডিম রয়েছে। আচ্ছা,
এগুলো কি ওখান দিয়ে ধরে এখানে হ্যাঁ, রাখা হয়েছে? ওখানে আর জায়গা নেই, জায়গা নেই। এগুলো সব ঘুঘুর বাচ্চা। আচ্ছা, আর এগুলো হচ্ছে ওখান দিয়ে বাচ্চা এখানটায়। ওখানে কোনো চাইনিজ নেই। ও আচ্ছা, ওখানে তো হোয়াইট দেখলাম না শুধু। আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা? আমি 7 পেয়ার চাইনিজ করেছি। আচ্ছা আচ্ছা, 7 পেয়ার চাইনিজ আছে। বদের কাছে নিয়ে এসেছিলাম। আচ্ছা, এখানে বাচ্চা উঠে গিয়েছে। সাদা ঘুঘু, চাইনিজ ঘুঘু, লাভবার ঝাঁকে তো সব আমার কাছ থেকে নিয়ে করেছে সব। বাহ, অসাধারণ অসাধারণ, মানে সত্যি। এটাও বাচ্চা দিয়ে দিয়েছে, বসে আছে। দেখি ওটা। ও বাহ, অসাধারণ, খুব দারুণ ফিট করিয়েছে। দেখেছো, মানে ফিট করানোটা খুব দারুণ। বসে আছে ওর এটা হচ্ছে ডিমে বসে আছে। এরা কটা করে ডিম দেয়? দুটো করে ডিম দেয়। ডিম দিয়ে বসে আছে। আচ্ছা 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 আচ্ছা, বাহ, অসাধারণ। এটাও ডিম দিয়ে বসে আছে। মোটামুটি সব ঘুঘুই ডিম দিয়ে বসে রয়েছে। তো ভাইয়ের নাম্বারটা একবার যদি বলে দেওয়া। 9564107431। ওকে, ঠিক আছে ভাই, থ্যাংক ইউ, ধন্যবাদ। সেইটি এই দুগালায় ভেঙে ওই নে ওই করেছে, আর এখন এই হয়েছে। আর আমি মরে যাব বাবা, এবার ছাদের ওপর তুলবে। ছাদের ওপর যদি বেঁচে থাকো তাহলে আরেকবার এসে শুটিং তুলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার এসে শ্যুট করে যাবো। তার মানে বদ্রি পাখি থেকে আমার প্রথম হচ্ছে বদ্রি পাখি। বদ্রি আচ্ছা। পাখি থেকে জাভা থেকে 30,000 টাকা যাওয়ার লস খেয়ে গেছে। যখন যাওয়ার দাম পড়ে যায়, গুরুদেব বলেছিল যাওয়া ছেড়ে দাও, দাম পড়ে যাবে, তখন 1400 টাকা করে যাওয়া। আমি ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে আস্তে আস্তে পাখি লাভবাট কিনেছি। লাভবাট কিনে কিনে বাইরে থেকে এনেছি। 2-3 বার ঠকে গিয়েছি। 2-3 বার ঠকে যাওয়ার পরে বাবা বর্দার কাছে নিয়ে যায়। গেলে সেই থেকে আমার 400 টাকা। আচ্ছা, অন্য সময় এসে থাকবো ওখানে। না না, ওকে, ঠিক আছে, যেটা কথার কথা মানুষের বলতে 100 বার 100 বার।